Phillips. আসসালামু আলাইকুম, আমি মুবারক হোসেন অনলাইন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেল অনলাইন বাংলা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি এনেবল করতে অবশ্যই ভুলবেন না, কারণ যখনই আমি কোনো নতুন টিউটোরিয়াল দেব সেটা আপনার নোটিফিকেশন বেলে আপনাকে নক করবে, আপনি সেটা দেখে অনলাইন থেকে ফ্রি আর্ন কিভাবে করতে পারবেন সেই টিউটোরিয়ালটা সাথে সাথে দেখে নিতে পারবেন। তো আজকে আমি যে টিউটোরিয়ালটা নিয়ে কথা বলবো তার আগে আমি একটা কথা বলে নিচ্ছি। আমার টিউটোরিয়ালগুলো যদি আপনারা দেখেন ক্যাপচা টাইপ ডেইলি, যারা ক্যাপচার কাজ করেন, যারা রাইব্লকের কাজ করেন, যারা আমার রাইব্লকের অন্যান্য সাইডে কাজ করেন, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা আমার আজকের টিউটোরিয়ালটা ফার্স্ট টু লাস্ট খুব ভালো করে দেখবেন। আর অবশ্যই ডেসক্রিপশনের নিচে আমার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। প্লাস হচ্ছে আমার ফেসবুক গ্রুপ দেওয়া থাকবে অনলাইন বাংলা, এই হচ্ছে আমার ফেসবুক গ্রুপ, অবশ্যই আপনারা এখানে জয়েন হয়ে থাকবেন। আর যাদের যারা নতুন সাবস্ক্রাইব করতেছেন তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা ক্যাপচার টিউটোরিয়ালগুলো ভালো করে দেখবেন। এবং আমি আজকে রাইব্লকের ক্যাপচার সাউন্ড ক্যাপচার যারা এখনো কাজ করতে পারতেছেন না, আমি অনেক রিসার্চ করার পর, অনেক ঘাটাঘাটি করার পর আমি আপনাদের জন্য কিছুটা আর্ন করতে পারেন যাতে ফ্রিতে, সেই ধরনের একটা টিউটোরিয়াল আজকে আমার। তো ফার্স্ট টু লাস্ট অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন। তো তার আগে বলে নিচ্ছি আমার একটা সাইটের রেফারেল গেট কয়েন ফ্রি, যারা জয়েন হয়েছেন এবং যারা আর্ন করছেন গেট কয়েন ফ্রি, আমার 236 রেফারেল আছে আমার পিছনে। অনেকেই কাজ করতেছে, আবার বাংলাদেশের বিশেষত অনেকেই কাজ করতে পারতেছে না, কারণ এখানে সাউন্ড ক্যাপচাগুলা অনেকেই ধরতে পারতেছে না। এর জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সুন্দর টিপস দিয়ে দেব, আপনারা খুব ভালোভাবে করতে পারেন। আমি আপনাদেরকে লাইভ ক্যাপচার টাইপ করেও আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে গেট কয়েন ফ্রি যারা কাজ করেন 236 জন তাদেরকে বলতেছি। এছাড়া যারা আমার 40 থেকে 50 জন রায় ব্লকে যারা সরাসরি আমার একটা এক্সআরভি অ্যাড্রেস নিয়ে আপনারা যারা কাজ করতেছেন তাদেরকে আমি বলতেছি আপনারা কাজ করতে পারতেছেন না, আপনারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন। অবশ্যই আপনারা রায় ব্লক থেকেও আপনারা সরাসরি রায় ব্লক থেকেও আপনারা কাজ করতে পারবেন। তো অবশ্যই নিচের ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক গ্রুপ লিংক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা জয়েন হবেন। তো আজকে কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ক্যাপচা টাইপ করে জাস্ট দেখাবো। তো ক্যাপচা টাইপের সময় জাস্ট আমার সাউন্ডটা অফ থাকবে, অবশ্যই আপনাদেরকে আমি টাইপ করেই দেখাবো, লাইভ টাইপ করে দেখাবো। তো চলে যাই আমরা আমাদের কাজের প্ল্যাটফর্মে। এই হচ্ছে রাইব্লক ক্যাপচা। দেখেন আমি অলরেডি 13টা ক্যাপচা ফিল আপ করে ফেলছি। যারা রাইব্লকে কাজ করেন তারা জানেন যে এখানে ক্যাপচাগুলা কত ডিফিকাল্ট সাউন্ড গেস করা এবং টাইপ করা। তো আমি আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। তো লাইভের জন্য অবশ্যই আপনাদের সাউন্ডটা এখন থাকবে না, যেহেতু আমার এটা ইয়ারফোন নিয়ে আমার করতে হবে। তো অবশ্যই আপনারা জাস্ট দেখতে থাকেন যে কিভাবে ক্লেম করতেছি। আমি ক্লেম শেষ হলে আমি আপনাদের সামনে আবারও হাজির হব।
জি, আমি আপনাদের সামনে 13টা ক্লেম করে দেখালাম, যেগুলা আমার এখানে জমা হয়েছে। তো 13টা ক্লেম করা হয়েছে। তো আমি ক্লেম করতেছি, আমার এক্সআরপি চলে আসতেছে, প্লাস আমি যে সাইট গুলাতে কাজ করতেছি সেগুলোতে আমার ব্যালেন্স যোগ হচ্ছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আর ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন করবেন। ফেসবুক ফেসবুক গ্রুপে অবশ্যই আপনাদের জয়েন করতে হবে। ফেসবুক গ্রুপে জয়েন না করলে আপনারা সলভ গুলা সহজে পাবেন না। আর অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো আশা করি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমি রেব্লগ নিয়ে পার্ট টু পার্ট টিউটোরিয়াল দেব। আশা করি আপনারা এখান থেকে ভালো পরিমাণ অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। তো আমার চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী টিউটোরিয়াল পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আজকের মতো আল্লাহ হাফেজ।